আজকে ওয়েদার খুব খারাপ, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। আর এখন সকাল 10টা বাজে, আর এদিকে জনি মহাশয় ঘুম দিচ্ছে। এই যে কুম্ভকর্ণ, কুম্ভকর্ণ ওর কাছে হার মানবে? কিরে, এখনো ঘুম হয়নি? সেই রাত 10:30 কি 11টার দিকে ঘুমোতে শুরু করেছে, এখনও ঘুমাচ্ছে। কিরে, ঘুম কমপ্লিট হয়েছে? কি ঘুম থেকে উঠবি না আজকে? কী ভেবেছিস? কি খাবার দাবার সব ছেড়ে দিয়ে ঘুমাবে সারাদিন? কিরে বল, কিছু বল। আবার ঘুমিয়ে পড়বে। চোখটা একটুখানি খুলেছে, দেখছি কি করছে, আবার ঘুমিয়ে পড়বে। খুব চালাক, খুব চালাক। এত ঘুমাস কি করে, এত ঘুমাস কি করে? দাঁত জীবনে কোনো দাঁত মাজবি না? দাঁতগুলো তো কী অবস্থা দাঁতগুলোর। কুম্ভকর্ণ এত ঘুমায় না, কুম্ভকর্ণ। তুই আজ যে এত ঘুমাস, নাক ডেকে ডেকে ঘুমাবে। রাতের বেলা শীত লাগবে, বৃষ্টি হচ্ছে, শীত লাগবে, উপরে উঠে পড়বে, যে আমাকে জ্বালাবে। মানে ও বলতে চাইছে ওর শীত লাগছে। এবার তোর শীত লাগছে, আমি কি করবো? আমার শীতকাল পড়েছে নাকি যে তোর জন্য লেপ কাল সব বার করে দেবো? এখন ঘুমিয়ে পড়ে যাবে ব্রো, ব্রো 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 ব্রো। নাকটা না একদিন কেটে নিয়ে চলো, বুঝলি? নাকটা একদিন কেটে নিয়ে নেবো এখান থেকে।